আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন অল টিপস অ্যান্ড ক্লাস বাংলা চ্যানেলটিকে। আমি শুভ আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের কাছে একটা আকর্ষণীয় ভিডিও এনেছি, যেটার প্রবলেম হচ্ছে স্যামসাং J5 টাচ ডিসপ্লে ব্ল্যাক, অর্থাৎ টাচ ডিসপ্লে নষ্ট। সাধারণত এই ফোনগুলো আমাদের কাছে আসলে আমরা টাচ ডিসপ্লে চেঞ্জ করি, কিন্তু অরিজিনাল টাচ ডিসপ্লেটা কীভাবে ঠিক করা যায় আজ এটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটির মধ্যে আমরা দেখাবো যে অরিজিনাল টাচ ডিসপ্লেটা কিভাবে ঠিক করা যায়। আমরা আগে চেষ্টা করব যে সেটগুলোর মধ্যে ডিসপ্লে ভাঙা না থাকে, টাচ ভাঙা না থাকে, অর্থাৎ শুধু ব্ল্যাঙ্ক হয়ে থাকে, সেই ফোনগুলো কিভাবে রিপেয়ার করব, সেই টাচ ডিসপ্লেগুলো কীভাবে রিপেয়ার করব, এই টাচ ডিসপ্লেগুলো রিপেয়ার করার পদ্ধতিটা কি, এটা আজ আপনাদের সাথে এই ভিডিওটির মধ্যে আমি দেখাবো। তো আমরা ভিডিওটা পুরো দেখব, এতে বুঝতে পারবো যে আমরা J5-এর বা J2 বা J3 J7 যেই মডেলই আসুক না কেন, ব্ল্যাঙ্ক ডিসপ্লেগুলো, অর্থাৎ এই ডিসপ্লেগুলো সাধারণত লেখা থাকে, লাইট চলে যায়। তো এই ডিসপ্লেটার আমরা কীভাবে ঠিক করব, কীভাবে ঠিক করা যায় অরিজিনাল ডিসপ্লেটা, সেটা দেখব। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের নতুন একটি মজাদার ভিডিও দেখাবো। আমাদের কাছে অনেক সেট এরকম আসতেছে, J2 J5 ফোনগুলো হাতের থেকে পড়ে টাচ ডিসপ্লে চলে যাচ্ছে। কিছু টাচ ডিসপ্লে ভাঙা না সত্ত্বেও এই ডিসপ্লেগুলো চলে যাচ্ছে, আসতেছে না লাইট। এই ফোনগুলো টাচ ডিসপ্লে কীভাবে রিপেয়ার করা যায়, টাচ ডিসপ্লেটা কীভাবে ঠিক করা যায়, এটা আজকে আমরা দেখব। তো এইটা J2 J5 J7 যে সেটগুলো আছে, এগুলো আপনাদের কাছে আসবে ফাটেনি, কিন্তু ডিসপ্লে টাচ কিছুই ফাটেনি, বাট ব্ল্যাক হয়ে গেছে, স্ক্রিন ব্ল্যাক, ফোন অন হচ্ছে ব্ল্যাক, স্ক্রিন ব্ল্যাক। সেই সেটগুলো কীভাবে সলভ করবো আজকে দেখব। আমরা সেক্ষেত্রে ডিসপ্লে চেঞ্জ করি, তার আগে একবার একটু চেষ্টা করে দেখব যে আমরা এই টাচ ডিসপ্লেগুলো রিপেয়ার করতে পারি কিনা। দেখি ভিডিওটাতে আমরা এই জিনিসটা দেখাবো যে এই জিনিসটা সলভ করা যায় কীভাবে। তো দেখা যাক ভিডিওটা। ঠিক করা দিলা আমি তো হয় না ঠিক আছে টাকা মনে দিতে না লোক নেই
তো আমরা সেটের টাচ ডিসপ্লেটা আগে রিমুভ করে নিব। রিমুভ করে নেওয়ার পর একটু খেয়াল করে দেখেন, এই যে জায়গার অ্যাবনটা দেখতে পারতেছেন, অনেক সময় এটা দুইভাবে ভাঁজ খায়। একটা হচ্ছে নিচ উপর দিকে হয়ে যায়, একটা হচ্ছে আপনার একটু নিচের দিকে চাপ দিলে হয়। এই রেবনটা একটু আমরা নিচের দিকে, যেদের উপর হয়ে গেছে নিচের দিকে চাপ দিয়ে দিই, এখান থেকে লাইটের লাইনটা ছেড়ে দেয়। হয়তো ডিসপ্লে লেখা আসে, লাইট আসে না। আমরা একটু নিচের দিকে নামায় দেখবো বা একটু চেক করে দেখবো। দেখুন ভিউয়ার্স, চলে এসেছে ডিসপ্লে, বাট একটু ডিসকালার আছে। আমরা এটা দেখবো যে ডিসকালারটা কোথা থেকে হয়েছে। ফোনে ডিসপ্লে কিন্তু চলে আসছে, আমরা দেখতেছি। তো এটা একটু দেখতে হবে এর রেবনের বাসটা, এই জায়গাটা, যে অনেক সময় এটা নিচ দিয়ে যদি উপর দিক উঠাইতে হয় তাহলে সেক্ষেত্রে সেই জায়গায় একটু টিস্যু ব্যবহার করতে হয়। তো আমরা একটু খুলে আরেকবার দেখি এই টাচটাতে কি ব্যবহার করা যায় বা কি করলে ঠিক হবে। আমরা একটু দেখি, একটু টিস্যু ব্যবহার করে। এই ওয়েতে যদি আপনার ফোনটার টাচ ডিসপ্লেটা ঠিক হয়, সেক্ষেত্রে অরিজিনাল টাচ ডিসপ্লেটা ঠিক হয়ে গেল। মার্কেটে যে ডিসপ্লে আছে এটার অরিজিনাল কালার তো দিতে পারতেছে না, অরিজিনালটা নিলেও ওই সেম কালারটা দেয় না। আমরা এভাবে চেষ্টা করে দেখি এটা কি কন্ডিশন। ঠিক আমরা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টিস্যুটা ঠিক এটা গ্যাপ দিয়ে ঢুকিয়েছি। দেখি আরেকবার বসায় কি অবস্থা। ভিউয়ার্স কালার তো চলে যাচ্ছে, কালার তো আসেনি। আছে একটু দেখি ফোনটা করে রিস্টার্ট করে। জি, অরিজিনাল কালার চলে এসেছে। ভিউয়ার্স, অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও, অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস আজকে আপনাদের দেখালাম, যে স্যামসাং J5, J2, J7 এগুলোর টাচ ডিসপ্লে কিভাবে ঠিক হবে। দেখতে পারতেছেন পুরো ভিডিওটা। ফুল সেট অন হয়েছে, জি, টাচও সুন্দর কাজ করতেছে, তার মানে অরিজিনাল জিনিসটা ঠিক হয়ে গেল। জি, আমাদের ভিডিওটা পছন্দ হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।